প্রতিটি মানুষের জীবনের প্রতিটি অধ্যায় আলাদা। কিছু অধ্যায় আমাদের হাসায় আর কিছু অধ্যায় আমাদের কাঁদায়, কিন্তু সবগুলো মিলে একটাই গল্প তৈরি হয়, আর সেটা হয় আমাদের নিজস্ব গল্প। সেই রকমই একটি নিজস্বতা আজকে আমার নিবেদনে। লিখেছেন পার্বতী মোদক। ভালোবাসি বলেই তো থেকে যাই। একটা বয়সের পরে এসে আমরা খুব পরিণত হয়ে উঠি, হয়তো প্রয়োজনের থেকেও খানিকটা বেশি পোক্ত হয়ে যাই। কিশোর বেলাকার সেই আবেগের বাড়াবাড়ি স্থিমিত হয়ে আসে তখন। আসলে তরুণ বেলার ফেলে যাওয়া কিছু অতীতের ছায়া আমাদের যাবতীয় ভাব, ভালোবাসা প্রকাশের ইচ্ছেটাকেই ব্লটিং পেপারের মতো শুষে নিয়ে চলে যায়। তখন গোলাপ হাতে হাঁটু গেড়ে বসাটাকে বড্ড বাড়াবাড়ি লাগে। ভালোবাসি বলতে আড়ষ্ট হতে হয়। রাস্তায় হাত ধরে হাঁটাকেও আদিক্ষেতা কিংবা বাড়াবাড়ি মনে হয়। খোপায় ফুল গুজলে ন্যাকামো মনে হয়। প্রেম শব্দটাই কেমন যেন শিশু সুলভ ব্যাপার স্যাপার লাগে। মনের জলটা শুকোতে শুকোতে অবেলায় এসে আমরা বুড়িয়ে যাই, কখনো কখনো হয়তো অকালেই। এরপর এরপর অবধারিতভাবে আমাদের জীবনে আসে স্থায়ী একটা মানুষ। নতুন ঘর, নতুন চোখ, নতুন ডাক, নতুন লজ্জা, সব কিছু নতুন নিয়ে শুরু হয় আমাদের অন্য জীবন। কিন্তু ততদিনে নতুনে রঙিন হয়ে ওঠার মতো অনুভূতিগুলো, জল রঙগুলো শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। তখন যেটা পড়ে থাকে সেটা হলো থেকে যাওয়ার অভ্যেস, কথা বলার প্রয়োজন, আমার বাড়িটাকে গড়ে পিঠে নেবার মতো একটা শক্ত খুঁটি, অশক্ত মানুষগুলোকে জড়ানোর জন্য দুটো কঠিন হাত, আর আমার মাথার জন্য একটা কাঁধ। হাতের জোর পাওয়ার জন্য কয়েকটা আঙুল, আর ভরসার জন্য পিছন পিছন সব সময় একটা ছায়া। ভালোবাসা কোথাও হয়তো ঘুমিয়ে থাকে, নিশ্চয়ই থাকে, কিন্তু আগের মতো বলা হয়ে ওঠে না, আর বলার জন্য মন আঁকুপাকুও করে না। যেটা থাকে মনের অনেক অনেক গভীরে গাঁথা থাকে, সেটা প্রকাশ করার দরকার হয় না। রোজগারের ভাত বেড়ে দেওয়া, মশারি টানানো, জোড়ো কপালে জলপট্টি দেওয়ার মধ্যে ঠিক সময়ে সুগার, প্রেশার, কোলেস্টেরলের ট্যাবলেটগুলো হাতে দেওয়া, শীতের ভোরে ঘুমন্ত গায়ে কম্বলটা একটু টেনে তুলে দেওয়ার মধ্যে, আর সাবধানে এসো, কিংবা সময় মতো খেয়ে নিও, কিন্তু এর মধ্যে বলা হয়ে যায় সবটা অভ্যাসে আর স্বভাবে। মেনে আর মানিয়ে নেওয়ার ওপর ভর করে থাকে বাকিটা জীবন। এক ঘর, এক বিছানায় আমরা থেকে যাই, ভালোবেসে থেকে যাই। ভালোবাসি বলেই তো থেকে যাই, ভালোবাসি বলেই তো থেকে যাই। আমার আজকের নিবেদন যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের অমূল্য একটি ভালোবাসা রেখে যেও আমার নিবেদনের পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।